কবর জসীমউদ্দীন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনামুখ তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপত ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসাপ মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল বিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি পয়সা করি দেরি, পুথির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতেস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমনে করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করি দোয়া মাং দাদু, হায় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছে পারি, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্করিদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়াম কঠিন মাটির তলে, গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি মাটিতে মিশায় বুক, আয় দাদু আয় গলা গলি ধরে কাঁদি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করবি দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সপিটি বিছায় কহিলাম বাছা শোন, সেই শোয়া যে তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজায় তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফেরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়ায় ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন রাত ভরি। গাছের পাতার সেই বেদনায় বুনে পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনু মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গেথ পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বার অবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সাহনে ডুবাইয়া সকল গা।
উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবরের দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথা রল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুটি গণ্ড ভিজায় নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খনিরে ঝুলাইয়া দিও বায় সেই যে মাথাল পেঁচিয়া গলিয়া মিশিয়াছে মাটির সোনে পরাণের ব্যথা মরে না কো সেজে খেদে উঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায়ায় গাছের শাখারা স্নেহের মাথায় লুটায় পড়েছে গায় জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালায় দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যে বেশে ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় বেহেস্ত নসিব করিও আজকে আমার বাপ মায় এখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে বিয়ে দিয়েছিনু কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম একশিতে সেই সোনামুখ মলিন হয়েছে ফোটেন না সেথায় হাসি কালো দুটি চোখ রহিয়া রহিয়া অশ্রু উঠিয়াছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাইত দিন কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বিন কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ধীরে ব্যথা তুরা সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জরায় রয়েছে বুনো ঘাসগুলি কালো বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার বুজির তরেতে যেন গো বেহেস্ত নসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট ফুপু 7 বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল বেহেস্ত দারবে ছোট বসেই মায়ের হারায় কি জানি কি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানি কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে চেয়ে তোর দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাঝরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনামুখ গোলগাল হাত সকলি তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কস নাকো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু
আস্তে আস্তে ঘুরে দেখ, আস্তে আস্তে ঘুরে দেখ, দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার বেহেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিয়ে ঘন আবিরের ব্রাগে অমনি করিয়া লুটায় পড়িতে বড় সাদ আজ জাগে। মজিদ হইতে আজান হাকিছে বড় সুকরুণ সুরে, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূরে। জোরহাত দাদু মোনাজাত কর হায় খোদা রহমান, বেহেস নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ। ধন্যবাদ সবাইকে।